সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ছোট ভিডিওটা করার মূল উদ্দেশ্য হল আমার হাতে যেই রেফ্রিজারেশন স্পেশাল টুলস, এটা স্পেশাল টুলস রেফ্রিজারেশনের। এই স্পেশাল টুলসটা আপনাদেরকে পরিচয় করে দেওয়া। তো এখন বলতে পারেন যে পরিচয় করে দেওয়ার অর্থ কী? যে এই টুলস দিয়ে তো আমরা সবাই সারাদিন টিউব কাটি, কাজ করি, যেখানে যে টিউবের ব্যবহার আমরা জানি। টিউবের ব্যবহার জানলেও এটার 3-4টা অংশ আছে। এই 4টা অংশগুলাই আপনাদেরকে পরিচয় করে দেওয়াই মূল উদ্দেশ্য। তো এটা হলো এই যে এইখান থেকে এটা হলো মূল বডি, এই টিউব কাটারের এটা মূল বডি। আর এই যে এইখানে দুইটা দেখা যাচ্ছে, এই দুইটা হলো রোলার। আর এই যে এইটা যে আমি হাত দিয়ে ঘুরাচ্ছি, এটা হলো কাটিং রোলার, এটা দিয়ে টিউবটা কাটে যেটা দিয়ে। আর এটা হলো যেটা ঘুরাচ্ছি, এটা হলো অ্যাডজাস্টেবল নব বা অ্যাডজাস্টেবল হ্যান্ডেল, যেটাই বলি না কেন। এই 4টা অংশ নিয়ে মূলত এই টিউব কাটারটা গঠিত। তো এখানে আরেকটা জিনিস আছে যে এই টিউব কাটারে, এই যে আমি দেখছি এটা আছে 3 থেকে 22 মিলিমিটার। তো এর অর্থ হইল 3 মিলিমিটার থেকে 22 মিলিমিটার পর্যন্ত টিউব এই কাটার দিয়ে কাটা যাবে। তো 22 মিলিমিটার মানে হইল প্রায় 1 ইঞ্চি, 1 ইঞ্চির কিছু কম। এখানে ইঞ্চিতেও দেওয়া আছে 1/8 ইঞ্চি টু 7/8 ইঞ্চি, এই মাপের টিউবটা কাটা যাবে। তো আমি আশা করছি আপনাদেরকে আমি বুঝাইতে সক্ষম হয়েছি যে এই টিউব কাটারের 4টা অংশ। আশা করি আপনারা এই ভিডিওতে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।